দূর থেকে দেখে মনে হয় এ যেন মহাসড়কের মাঝে ফাগুনের আগুন। সারি সারি পলাশ ফুলের এমন সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যায়। ঋতুরাজ বসন্তের আগমনের সাথে সাথে প্রকৃতিতে লেগেছে মুগ্ধতার ছোঁয়া। গাছে গাছে ফুটন্ত আগুন ঝরা পলাশ আর পাখিদের কিচিরমিচির শব্দ। পলাশ ফুলের এমন মোহনীয় রূপ এক ঝলক দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন বিভিন্ন বয়সী মানুষ। অনেকে যাত্রাপথে ব্যক্তিগত পরিবহন থামিয়ে পলাশের সাথে ক্যামেরা বন্দী করে নেন এমন সৌন্দর্য। কেউ বা গাছের তলা থেকে কুড়িয়ে নিচ্ছেন পলাশের কমলা রঙের ঝরা পাপড়ি। পলাশ ফুলের সৌন্দর্যে চোখ জুড়িয়ে যায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দি, ইলিয়টগঞ্জ, মাধাইয়া, চান্দিনা ১৪ গ্রাম, মিয়ারবাজার সহ বিভিন্ন স্থানের সড়ক বিভাজনের। পলাশ ফুলের এ নান্দনিক সৌন্দর্যের সাথে পাখির ডাকে প্রতিনিয়ত মুগ্ধ হচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে চলাচলকারীরা। ঋতুরাজ বসন্তের আগমনে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এত সুন্দর পলাশ ফুল আসলে অনেক মনোমুগ্ধকর, অনেক সুন্দর। প্রকৃতির মাঝে যে ঋতুরাজ বসন্ত আবার ফিরে এসেছে তা আমাদেরই একমাত্র এই বার্তা বহন করে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ১০৪ কিলোমিটার মহাসড়ক জুড়ে রয়েছে বিভিন্ন প্রজাতির ফুল। তবে বসন্তের আগমনীতে সবচেয়ে বেশি ফুটেছে পলাশ ফুল। সড়কের বিভাজকের এ ফুল নজর কাড়ছে সবার। সবসময় আমরা এদিক দিয়ে চলাফেরা করার সময় ফুলগুলো দেখলে আমাদের থেকে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। প্রতিদিন যাওয়া আসা করি, খুব সুন্দর লাগে, ভালো লাগে। কোকিলিয়া এসে ডাকে, খুব সুন্দর লাগে, পরিবেশটা অনেক ভালো লাগে। সড়ক ও জনপথ বিভাগের প্রকৌশলী জানায়, বছর জুড়ে মহাসড়কের সৌন্দর্য বর্ধনে ঋতুভেদে বিভিন্ন ফুলের গাছ লাগানো হয়েছে, যেন প্রতিটি ঋতুতে মহাসড়কটি ফুলে ফুলে সজ্জিত থাকে। যার ফলশ্রুতিতে বসন্তের শুরুতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিভাজনে লাগানো পলাশ ফুল তার বসন্তের মুগ্ধতা ছড়াচ্ছে। ভবিষ্যতে আরও উত্তরোত্তর কীভাবে আমাদের এই সড়ক বিভাজনের গাছগুলো পরিচর্যা করা যায়, নতুন গাছ লাগানো যায়, সেই পরিকল্পনা আমাদের থাকে এবং সে আলোকে আমরা সবসময় কাজ করি। আমরা আশা করছি সামনে সড়ক বিভাজন আরও সৌন্দর্যমণ্ডিত হবে। দিন দিন নগরায়নের ছোঁয়ায় যেন হারিয়ে না যায় গাছপালার এ অপার সৌন্দর্য, তারই ধারাবাহিকতায় কাজ করছে সড়ক কর্তৃপক্ষ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ডিভাইডারে পলাশ ফুলের নান্দনিক সৌন্দর্য যেন তার বার্তা বহন করে চলেছে। নাইমুল হাসিব, কালবেলা।